মাই হোম স্টাইল কুকিং এ সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি, যেটা হলো সোয়া ওটস কাটলেট। এটা কিন্তু একদমই সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে চট করেই তৈরি হয়ে যায়। এটা আপনাদের বিকেলে আড্ডাটাকে আরো অনেক জমিয়ে দেবে। তো চলুন দেখিয়ে দিই কি করতে হবে। এর জন্য আমি এখানে হাফ বয়েল আমি আলু নিয়েছি। এটা কিন্তু হাফ বয়েলই করতে হবে। এটাকে এরকম করে আমি গ্রেট করে নেব। একদম বেশি যদি সেদ্ধ হয় তাহলে কিন্তু একদম দলা দলা হয়ে যাবে। এরকম করে গ্রেট করে নিতে হবে। দেখুন, এবারে আমি এর মধ্যে মিক্স করব সয়াবিন। এটা কিন্তু আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। একদম যখন নরম হয়েছে চেপে জলটা বার করে তারপর মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে একদম মিহি করে কুচি করে নিয়েছি পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব আমি সামান্য একটুখানি ধনেপাতা কুচি, বেশ খানিকটা, একটু রসুন কিমা আদা গ্রেট করে নিয়েছি সেটা, আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর দেব এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন। নুনটা দেওয়ার পর এর মধ্যে আমি বাদ বাকি মশলা যেগুলো রয়েছে সেগুলো অ্যাড করব। এটা কিন্তু আপনারা খুব ইজি ভাবেই বানিয়ে নিতে পারবেন, খুব ভালো লাগবেন দেখবেন এটা তৈরি করে। এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার। এতে কিন্তু খুব সুন্দর একটা টক টক টেস্ট আসবে, ভালো লাগবে। একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে চিলি ফ্লেক্স কিন্তু ইউজ করতে পারবেন। এবারে এটাকে খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে। এর মধ্যে কোনো জল ইউজ করব না, এতেই কিন্তু সুন্দরভাবে মাখা হবে। মাখাটা ঠিক এরকম হতে হবে। দেখুন, আমি সমস্ত কিছুর পরিমাণ পরে ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবারে আমি একটা বোলের মধ্যে এখানে আমি ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে গুলে নেব। তবে চাইলে কিন্তু আপনারা এর মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার ইউজ করতে পারবেন, মানে 3 ভাগ ময়দার সাথে 1 ভাগ কর্নফ্লাওয়ার, ওরকম রেশিওতে দিতে হবে। এই ময়দাটাকে ঠিক এরকম পাতলা করে গুলে রাখবো। দেখুন, এটা কিন্তু চাইলে আপনারা ডিম ফেটিয়ে ওই ডিমের গোলা দিয়েও করতে পারবেন। দেখুন, এটাকে আমি এবারে কাটলেটের আকারে গড়ে নেব। প্রথমে এরকম ভাবে চ্যাপটা চ্যাপটা করে করব। আপনারা যদি চান তো এটা কিন্তু শেপটা এরকম লম্বাটে ওরকম ভাবে করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবেই কিন্তু যে কোনো শেপে এই কাটলেটগুলোকে গড়ে নিতে পারেন। দেখুন, এরকম আমি চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এবার এটাকে এই গোলার মধ্যে প্রথমে চুবিয়ে তারপর এই ওটস এর মধ্যে এটাকে কোট করব। ওটসটা কিন্তু আমি একদমই প্লেন যে ওটস হয় ওই ওটসই নিয়েছি, মানে মশলা ওটস নিইনি, প্লেন ওটসই ভালো হবে। কেননা মশলা ওটসে আবার টেস্টটা একটু, ফ্লেভারটাও একটুখানি চেঞ্জ হয়ে যাবে, ওই জন্য প্লেন ওটস দিয়েই ভালো হবে। এটাকে এরকম চেপে চেপে সমস্ত কাটলেট গুলোকেই আমি গড়ে নিয়েছি। এবারে এইগুলোকে আমি ডিপ ফ্রাই করব। এই জন্য কড়ার মধ্যে আমি সাদা তেল গরম করে আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি কাটলেট গুলোকে ছেড়ে দেব। প্রথমের দিকে কিন্তু আঁচটাকে একদম লোতে করেই ভাজতে হবে। যখন এটা উপরের দিকে উঠে আসবে, একটু হয়ে হয়ে আসবে, তখন আঁচটাকে মিডিয়াম করে তারপর এই কাটলেট গুলোকে ভাজতে হবে। প্রথম থেকেই কিন্তু হাই আঁচে করলে উপরে কালার আসবে, কিন্তু ভেতর অবধি কিন্তু রান্না হবে না। এটাকে এরকম সুন্দর করে উল্টে পাল্টে করতে হবে। এবারে এটা হয়ে গেছে, আমি একটা পেপার টাওয়ালের উপরে এগুলোকে তুলে নেব যাতে এর এক্সেস তেলটা সোক করে যায়। আপনারা অবশ্যই করে কিন্তু এই কাটলেটটা তৈরি করুন। এটা কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের কাছেও খুব ভালো লাগবে। এটা টেস্টে সত্যি দারুণ লাগে। এটা আপনারা বিকেলে জল খাবারে কিন্তু ট্রাই করতে পারেন। এইভাবে আমি সমস্ত কাটলেট গুলোকে ভেজে তুলে নেব। তো তৈরি হয়ে গেল ওটস সয়া কাটলেট। আপনাদের কিরকম লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।